আর এটা যে এত স্পিড এখন দেখেন এটা ওয়াও দেখেন আরে পাওয়ারটা আসলে কত বেশি সেটা কিন্তু আসলে এটা দেখেই কিন্তু আসলে প্রমাণ হয়ে যাচ্ছে। এই যে আমি অফ করে দেই এখন দেখেন এটা কিন্তু ঠিক আছে। এটা অনেক হাই স্পিডের জিনিস এগুলো। হ্যাঁ শোয়ারটা যেটা আমার এখন ডিসপ্লেতে দেওয়া আছে, এটাতে আপনি যদি চান আপনি সব রকমের ভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন আপনার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা পুশ করতে পারবেন, ঘর বাড়ি যে কোনো। হ্যাঁ অনেক বড় দেখছেন, কার্পেট হোক সোফা হোক যে কোনো জিনিস হোক আপনি গুজে হয়ে কাজ করতে হবে না, এরকম দাঁড়িয়ে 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 এগুলো কাজ করতে পারবেন। এরপর দেখতেছেন যে না আমার এটা দরকার নেই, আমি এটা খুলে ফেল দেবো, ঠিক আছে, আমি শুধু জাস্ট এটা উপরের অংশগুলো কাজ করব। তো সেক্ষেত্রে আবার কি করতে হবে, এটাকে আবার দিয়ে এই উপর অংশগুলো আবার নিয়ে কাজ করতে পারবেন। সিলিং এর যত ময়লা আছে, আবার যদি আমার হাব একটু বড় দরকার হচ্ছে এটাকে বড় করে নেবেন। এই বড়, হ্যাঁ বড় করে নিলে দেখবেন আরো যত জায়গা আছে সবকিছু নিয়ে এভাবে আপনি যাই কাজ করতে পারবেন। আবার যদি না আমার এত বড় দরকার, আমি ছোট, তো এটাকে ফোল্ড করে নেবেন। এখন দেখি সব এটা খুলে নিতে যাচ্ছেন, এটা খুলবেন, খুলে হ্যাঁ সোফার আবার কোনা কানে চেঞ্জ যদি দরকার হয় সেটা আবার করতে পারবেন। সবাইকে স্বাগতম জানাই, শুরু করে দিচ্ছি এসআরডিবি নতুন আরেকটি ভিডিওতে। তো জনি ভাই আজকে আমাদের কি নতুন প্রোডাক্ট দেখাচ্ছেন? জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নতুন প্রোডাক্ট দেখাবো। 2023 সালে আমরা নতুন কিছু ভ্যাকুয়াম ক্লিনার কালেকশন নিয়ে আসলাম। আবার ভ্যাকুয়াম ক্লিনার? হ্যাঁ ভ্যাকুয়াম ক্লিনার। এখানে কিন্তু আমাদের কাছে একটা দুটা তিনটা চারটা পাঁচটা মডেলে কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার আছে, পাঁচটা মডেলের। আর সবচেয়ে বড় ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু এখানে দুই রকমের আছে। একটা তো শুধু শুকনো ধুলোগুলো টানবে, আর একটা আছে আপনার যেটা পানিটা এবং প্লাস ধুলো দুইটাই টানবে, মানে ওয়েট এবং ড্রাই দুইটা আসলে দুইটাই টানবে এটার মধ্যে। হ্যাঁ সবার আগে যেটা আমি আপনাদেরকে কোম্পানি আগে পরিচয় করে দিই সেটা হলো মিয়াকো ব্র্যান্ড। মিয়াকো ব্র্যান্ডের। আর মিয়াকো কিন্তু আমাদের কাছে এখন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল আছে, যখন খুশি অর্ডার করবেন আমরা দিতে পারবো। সবার আগে আমি আপনাদেরকে বলে দিব এগুলো হলো আপনার যাকে 1600 ওয়াট, 1600 ওয়াট, এটা 1600 ওয়াট, এটা আছে 1800 ওয়াট। আচ্ছা এরপরটা হলো 1800 ওয়াট, ঠিক আছে। এটা হলো ড্রাম মডেল, এটা আপনার ক্যাপাসিটি হলো 21 লিটার। 21 লিটার ক্যাপাসিটি, 21 লিটার পানি আপনার এটার মধ্যে আপনি ধরবে, ঠিক আছে। যেটা আপনি লিটার লেখা থাকে এটা পানিটা, আর যেটা 1800 ওয়াটের লিটার কিন্তু লেখা নেই, এটা শুধু ধুলো, এটা লিটার। হ্যাঁ এটা একটা ব্যাগ আছে, ব্যাগের মাধ্যমে। এরপরটা হলো 30 লিটার, 30 লিটার, এটা 1600 ওয়াট। এরপর এটাও 1600 ওয়াট, প্রায় আপনার যাকে এটা হলো 25 লিটার, 25 লিটার, ঠিক আছে 25 লিটার, 21 লিটার 30 লিটার 25 লিটার, তাই তো? এখন আমি আপনাদেরকে যেটা আপনি যাকে বলবো, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু আমরা আনবক্স করে রেখেছি। খুবই চমৎকার। আমি আপনাকে এক একটা করে আমি একটা করে সিস্টেমটা আমি দেখাই দিই। এই হলো 1800 ওয়াটটা, যেটা আমার এখন ডিসপ্লেতে দেওয়া আছে। এটাতে আপনি যদি চান আপনি সব রকমের ভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন আপনার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা পুশ করতে পারবেন, ঘর বাড়ি যে কোনো। হ্যাঁ অনেক বড় দেখছেন, কার্পেট হোক সোফা হোক যে কোনো জিনিস হোক আপনি গুজে হয়ে কাজ করতে হবে না, এরকম দাঁড়িয়ে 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 এগুলো কাজ করতে পারবেন। এরপর দেখতেছেন যে না আমার এটা দরকার নেই, আমি এটা খুলে ফেল দেবো, ঠিক আছে, আমি শুধু জাস্ট এটা উপরের অংশগুলো কাজ করব। তো সেক্ষেত্রে আবার কি করতে হবে, এটাকে আবার দিয়ে এই উপর অংশগুলো আবার নিয়ে কাজ করতে পারবেন। সিলিং এর যত ময়লা আছে, আবার যদি আমার হাব একটু বড় দরকার হচ্ছে এটাকে বড় করে নেবেন। এই বড়, হ্যাঁ বড় করে নিলে দেখবেন আরো যত জায়গা আছে সবকিছু নিয়ে এভাবে আপনি যাই কাজ করতে পারবেন। আবার যদি না আমার এত বড় দরকার, আমি ছোট, তো এটাকে ফোল্ড করে নেবেন। এখন দেখি সব এটা খুলে নিতে যাচ্ছেন, এটা খুলবেন, খুলে হ্যাঁ সোফার আবার কোনা কানে চেঞ্জ যদি দরকার হয় সেটা আবার করতে পারবেন। এই একটা গেল, মানে একটার ভিতরে আসলে সকল ধরনের সিস্টেম। হ্যাঁ সকল রকম সিস্টেম আছে, আরো কিছু আছে সেটাও দেখাই। এই যে আরো দুইটা কিন্তু এখানে ব্রাশ আছে। অনেক সময় দেখা যায় কি এই পাইপ গুলো অনেক সময় লাগে কিসে, অনেক সময় আমরা খাটের যে কোনাংচি গুলো যদি ময়লা থাকে সেটা, সোফার কোনাংচি গুলো যদি থাকে এগুলো আপনি করতে পারবেন। এটার মধ্যে কিন্তু এই দুইটা পাইপ কিন্তু আমরা এটার সাথে দেওয়া আছে, তারপরে দেওয়া আছে। জি এরপরে এটার মধ্যে ময়লাটা কোথায় জমা হবে সেটাও আমি আপনাদেরকে দেখাই দিই। দেখেন এটাকে অবশ্যই খোলার সিস্টেমটা এই যে এখানে চাপ দিবেন খুলে যাবে। এরপরে হলো যে এখানে চাপ দিবেন এটাকে খুলবে। এই হলো ব্যাগটা, এই ব্যাগের মধ্যে ময়লা জমা হবে। ব্যাগটাকে যখন আপনি পুশ করতে চাবেন এটা টান দিলে খুলে যাবে, দেখছেন। আবার এটাকে কিভাবে ময়লা বের করবেন, এটা টান দিবেন, দিলে পড়ে যাবে ময়লাটা। আচ্ছা এই ব্যাগটা কি মানে ওয়াশ করা যাবে কিনা? ওয়াশেবল কিনা? ব্যাগটা ওয়াশেবল, প্লাস এটা আপনি যাকে এটা ওয়াশ করতে পারবেন, এবং এটা কিন্তু এসপিআর ব্যাগ আমরা কিন্তু একটা দিয়ে দিব আপনাদেরকে। এক্সট্রা ভাবে আসলে হ্যাঁ হ্যাঁ একটা কিন্তু আমরা দিয়ে দিব আপনাকে, সমস্যা নেই, এটা হয় আমাদের বক্সের ভিতরেই থাকবে দেওয়া। আর লাগানোর সিস্টেমটা হলো ঠিক যেভাবে খুলবেন ওইভাবে লাগাবেন, দেখছেন এই যে লেগে যাবে। এখন এটা গেল, এখন আমি আপনাদেরকে আরো একটা কি সিস্টেম দেখাই দেই। এটা নিচে কিন্তু চাকা লাগানো আছে, দেখছেন নিচে চাকা লাগানো আছে। নিচে যেটা আপনি যাকে এটা গাড়ির মতো আপনি ফোল্ড করবে, আপনি এই যে মানে এক রুম থেকে আরেক রুমে ইজিলি মুভ করা যায়, এভাবে মুভ করতে পারবে, ঠিক আছে দেখছেন এইভাবে ঘুরবে এটা। এই এখন হলো এটার কটটা, এই হলো কটটা, দেখছেন এই হলো কটটা। এই কটটাকে যদি আবার আপনার যদি মনে করেন এটা টেনে নিতে চান, এটা আবার আপনি ভাঁজ করতে হবে না, এই যে এখানে দিবেন ঢুকে যাবে, অটোমেটিক সিস্টেমই আসলে এটা ভাঁজ হয়ে যাবে। এখন আরো কিছু সিস্টেম আছে দেখে আপনাদেরকে, একটু এখানে আসেন, এই যে দেখেন
এখানে প্লাস এখানে মাইনাস দেওয়া আছে, এটা দিয়ে কমবে এটা দিয়ে বাড়বে, ঠিক আছে। সাকিং পাওয়ার জি, আর এটা হলো অন অফ, এটা দিয়ে অন করবেন, এটা দিয়ে অফ করতে হবে। আর এখানে কিন্তু দেখেন লেখা আছে, একটু খেয়াল করেন যে পর্দার জন্য আছে, সোফার জন্য আছে, খাটের জন্য আছে, যখন যেটা দরকার ওই অনুযায়ী আপনারা এটা কাজ করতে পারবেন এখানে। তা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, একটু বুঝিয়ে দেই। একটু চালিয়ে দেখব সাকসেশন পাওয়ারটা আসলে কত বেশি সেটা আমরা একটু চেক করব। তো ভিউয়ার্স একটু ভালো করে দেখেন, আমি এটাকে অন করতেছি যে কিন্তু এখন কিন্তু চলে আসছে এলইডি ডিসপ্লে। হ্যাঁ, এই যে এটাকে বাড়িয়ে দিলাম, ম্যাক্সিমাম চলে আসছে। এখন দেখেন অনেক হাই স্পিড এগুলো। 1800 ওয়াট যেহেতু এটা যে আসলে 1800 ওয়াট, এটা কিন্তু আসলে সাকসেশন পাওয়ার দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা সমস্যা নেই, আমাদের তো আরো অন্যান্য মডেলগুলো আছে, সেগুলো সাকসেশন পাওয়ার গুলো চেক করব, কিন্তু এটা কিন্তু বাসাবাড়ির জন্য কিন্তু খুবই চমৎকার একটা আসলে ভ্যাকুয়াম ক্লিনার বলাই যায়। তে আমি তো চালিয়ে দেখাইছি। তো এটার এখন ওয়ারেন্টি কথাটা যেটা আপনি বলি, এই যে ভ্যাকুয়াম ক্লিনার গুলো দেখতেছেন আমাদের প্রত্যেকটা ভ্যাকুয়াম ক্লিনার আমাদের ওয়ারেন্টি পাবেন 5 বছর। 5 বছরের ভিতরে যদি কোনো রকমের সমস্যা হবে কোনো মিস্ত্রিকে দেখাবে না, আমাদের কাছে পাঠিয়ে দেবেন, ঠিক করে দেবো, কোনো পার্সে টাকা পয়সা পে করতে হবে না 5 বছর পর্যন্ত। হ্যাঁ, এই হলো আপনাই গেল। এখন যেটা আমি আপনাদেরকে এটা যে নিয়ম কানুন গুলো আমি আপনাকে বলেছি, এখন 1600 ওয়াট 1800 ওয়াটের সিস্টেমটা যা দেখছেন 1600 ওয়াটের সিস্টেমটা কিন্তু তাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুধু ডিফারেন্সটা হলো মডেলটা খালি চেঞ্জ হবে, মডেলটা একটু ছোট মডেল, মডেলটা ছোট মডেল। হ্যাঁ, ছোট সাইজের। আর এটার মধ্যে একটা সিস্টেম হলো যে এটা হলো আপনি যাকে এখানে ডিজিটাল সিস্টেম দেখা যাবে, এটা রেগুলেটর সিস্টেম। আচ্ছা, এটা যেমন হচ্ছে এলইডি সিস্টেম, স্ক্রিন সিস্টেম, এটা কিন্তু হচ্ছে রেগুলেটর সিস্টেম, কিন্তু সিস্টেম সব সেম। আচ্ছা, ভেতরে তার সব সেম। হ্যাঁ, একেবারে সব সেম, অন অফ সিস্টেম, গাড়ির এই যে দেখেন এগুলো যা যা দেখতেছেন এভরিথিং একেবারে যা আছে সব, এই যে ছোট ব্রাশটা যা দেখতেছেন সব আছে এটার মধ্যে, ছোটার মধ্যে। ঠিক আছে, এটার মধ্যে ডিফারেন্স হলো একটা বড় এবং ওয়াট বেশি, ছোট একটু ওয়াট কম। হ্যাঁ, এই হলো ডিফারেন্সটা। নিচে তো আপনার হচ্ছে চাকা আছে, যেটা সব বললাম তো, এই ডিফারেন্সটা যা দেখতেছেন ওর মধ্যে তাই, শুধু ডিফারেন্স হলো সাইজ ছোট। অনেকে দেখা যায় কি না ভাই আমি এত বড় ভ্যাকুয়াম ক্লিনার আমি ইউজ করতে চাচ্ছি না, আমার একটু ছোটখাটো ভিতর দরকার। হ্যাঁ, এই জন্য ছোট, খালি ওয়াটটা 200 ডিফারেন্স হবে। এটা হলো 1600 ওয়াট, এটা 1800 ওয়াট, এই হলো ডিফারেন্সটা। এখন যেটা যাব আমি আপনাদের কাছে ড্রামের দিকে। ড্রামের দিকে আমি আপনাদেরকে অবশ্যই একটাই জিনিসটা আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন এই হলো ড্রামটা, এটার মধ্যে কিন্তু চাকা লাগানো আছে। এটা হলো এই হলো কট, ঠিক আছে, খোলা অনেক বড়। হ্যাঁ, ওটা আমি প্রায় অনেক বড় হবে এটা এখান থেকে। আর এই সুইচটা অন অফ করার জন্য, এই অন এইটা অফ। খোলা সিস্টেম হলো এখানে লক, যখন আপনি পরিষ্কার করবেন এটার মধ্যে জমবে আপনি ধুলোটো, ঠিক আছে, আর পানিটা জমা হবে এই ড্রামে, দেখছেন নিচে। এগুলো নিচে চাক্কা, দুই পাশে চাক্কাটা লাগিয়ে নেবেন আপনারা। আমি সব সিস্টেমটা দেখাই দেব আপনাদেরকে। এই যে এটার মধ্যে জমা হবে পানিটা, ঠিক আছে। আর যদি মনে করেন আমি পানির কাজ করবো না, শুধু ধুলো কাজ করবো, তাহলে এটা লাগিয়ে নেবেন, শুধু ধুলো কাজ হবে, শুধু ধুলো কাজ হবে, ঠিক আছে। তো এই হলো গেল। আর চাক্কাটা লাগানোর সিস্টেমটা একটু দেখাই দিই আপনাদেরকে। বিয়ার দেখেন এই যে এখানে মার্ক করা আছে, এই যে জিনিসটা খালি জাস্ট এখানে পেস্ট করবে লেগে যাবে, একই ইজি। আর খোলা সিস্টেমটা টান দিলে খুলে যাবে। আর এগুলো সিস্টেমটা কিন্তু এই যে জাস্ট এখানে দিয়ে একটু চাপ দিবেন, লেগে যাবে, একই ইজি সিস্টেম, ঠিক আছে। তো এটা যেভাবে ছিল আমি এভাবে আবার রেখে দিয়ে আমি দেখাই। ঠিক যেভাবে খুলছেন আবার এটাকে ওইভাবে লাগাইতে হবে। লাগানোর সিস্টেমটা আবার দেখাই দিই, যে দেখেন এখানে ক্লিপ আছে, দিয়ে এই লেগে যাবে, শেষ। এখন হলো পাইপ, ওই যে আমি যেটা 1800 ওয়াটের যে পাইপগুলো দেখিয়েছিলাম সেম, ছোট বড় সব রকমের সিস্টেম করা যাবে। হ্যাঁ, সব রকম সিস্টেম। প্লাস হলো এই যে এটা যদি কার্পেট সোফা টোফা যদি করতে চান সেটাও করতে পারবেন, ঠিক আছে। সিস্টেম কিন্তু এইটুকুই বলি, ওই আমাদের 25 লিটার 30 লিটার 21 লিটার সিস্টেম কিন্তু সব একই, শুধু ডিফারেন্সটা হবে লিটারের জন্য, ঠিক আছে। এটা কি শুধুমাত্র বাসাবাড়িতে ইউজ করা যাবে নাকি মসজিদ, মাদ্রাসা অথবা অন্যান্য অনেক কাজের জন্য আসলে ভ্যাকুয়াম লাগে সেগুলোতে ইউজ করা যাবে? এটা সব জায়গায় করা যাবে, এটা মসজিদ, মাদ্রাসায়, বাসায়, বাড়ি যেখানেই হোক সব জায়গায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা বড় সাইজের। হ্যাঁ, এই হলো পাইপটা। এখন লাগানোর সিস্টেমটা দেখাই। এই হলো দেখেন লাগানোর সিস্টেমটা, এই যে লেগে গেছে। এখন হলো আপনার যদি পাইপ যদি এটার সাথে ইউজ করতে চান, যখন যেটা দরকার পাইপটা খালি বসা দিলেই হবে এগুলোর মধ্যে। এই
আবার এটাকে বড় করতে চান আরো বড় হবে, ছোট করলে ছোট হবে। তাহলে যখন যেটা দরকার লাগে নেবেন। আবার খোলা সিস্টেম হলে টান দিবেন খুলে যাবে। এটা সিস্টেমটা, হ্যাঁ এটা সিস্টেমটা খুব ইজি, চাপ দিবেন খুলে যাবে, সব ইজি সিস্টেম এগুলো। আর এগুলো কিন্তু ওয়াটও কিন্তু অনেক হাই স্পিড। আমি সেক্ষেত্রে একটু চালিয়েও দেখাই, দেখেন দেখতে চাচ্ছি আমরা। দেখেন আর এটা যে এত স্পিড, এখন দেখেন এটার ওয়াও দেখেন আরে পাওয়ারটা আসলে কত বেশি সেটা কিন্তু আসলে এটা দেখে কিন্তু আসলে প্রমাণ হয়ে যাচ্ছে। এই যে আমি অফ করে দেই এখন, দেখেন এটা কিন্তু ঠিক আছে, এটা অনেক হাই স্পিডের জিনিস এগুলো। হ্যাঁ আসলে অনেক বেশি দেখা যাচ্ছে। একটা হচ্ছে একটা স্টিলের বাটি কিন্তু একদম সাক করে নিয়ে নিচ্ছে, যদি ছোট হতো তাহলে ভিতরে নিয়ে ফেলতো একদম। তো যাই হোক, আমি আপনাদেরকে এগুলো সবকিছু চালিয়ে দেখাইছি, কিন্তু এখন আমি আপনাদেরকে সিস্টেম তো সবই কিন্তু এক। এখানে 30 লিটারের সিস্টেম এবং আপনি যাকে 25 লিটার এবং এটা হলো 21 লিটার, সেম ক্যাটাগরি। এবং এখানে যা যা দেখতেছেন খালি ওয়াটের খালি ডিফারেন্সটা আর লিটারের জন্য এখানে দাম বেরি করবে। হ্যাঁ যার যেটা দরকার আমাদেরকে বলবেন, এটা দিব। অনেকে দেখা যায় কি মসজিদ মাদ্রাসার জন্য কেউ দেয়, নিলে বড়টাই ভালো। মসজিদ মাদ্রাসা কমার্শিয়াল অফিস আদালতের জন্য বড়, বাসা বাড়ির জন্য আবার অনেকে নেয়, নিতে পারবেন সমস্যা নেই। আবার দেখা গেছে কি কেউ আবার একটু 21 লিটার নিবে, কেউ আবার দেখা গেছে আপনার দেখে 25 লিটার নিবে, যার যত দরকার আপনি নিতে পারবেন। হ্যাঁ কিন্তু সিস্টেম কিন্তু সেম, সিস্টেম সেম, ওয়ারেন্টি গ্যারান্টি সেম, ঠিক আছে। আর ব্র্যান্ড কোম্পানি একই মিয়াকোর, ঠিক আছে। আর ওয়ারেন্টি যেটা বললাম এটা। এখন যেটা আসবে আমি আপনাদেরকে এক একটা প্রাইজের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো। আচ্ছা প্রাইজের ক্ষেত্রে আগে আমি একটু ইন্টারাপ্ট করি, এইগুলা হচ্ছে আপনি ডেলিভারি দিবেন কিভাবে, যেহেতু এত বড় বড় সাইজের? ডেলিভারি হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ আপনাদেরকে পে করতে হবে। ঢাকার ভিতরে, যেমন ঢাকার বাইরে যদি হলে সেক্ষেত্রে আগে আমাদেরকে বিকাশে 500 বা 1000 টাকা পেমেন্ট করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বার আপনি 500 টাকা 1000 পেমেন্ট করবেন, বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেয়ে তখন আপনি বাকিটা জিনিসটা নিয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ কোন লেখা হবে। এরপরে যদি কোনো রকমের যদি আপনাদের বুঝতে সমস্যা হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আমরা আপনার ভিডিও কলে দেখাই দিব, ঠিক আছে। আপনার প্রোডাক্ট ওখানে পেয়েছেন, আমাদের এখানে তো থাকবে, আমরা যেভাবে দেখবো আপনি ওইভাবে করতে পারবেন। যদি কেউ ম্যানুয়াল ভাবে কোনো ধরনের সমস্যা ফেস করে, ভিডিও কলে ফোন দিলে আমরা দেখাই দিব। এখন আসবো আপনাদেরকে প্রাইজের ক্ষেত্রে, আমি আপনাদেরকে প্রাইজের এখন বলে দিব এক একটা জিনিসটা। তো ভিউয়ার্স, এটা হলো আপনি যাকে মনে করেন আপনি এটা 1600 ওয়াট, আমি আপনাকে দেখাই। এই হলো 1600 ওয়াটটা। হ্যাঁ এইটা এখন বর্তমানে প্রাইসটা আমরা দিতেছি আপনি যাকে যারা নেবে আপনি যাকে 6500 1600 ওয়াটটা, ঠিক আছে। এটা এখন যেটা আসবে আপনাকে 1800 ওয়াটটা, এই হলো আপনি যাকে 1800 ওয়াটের, এই যেটা, ঠিক আছে। হ্যাঁ এটা হলো এটা 1800 ওয়াটটা। এইটা আপনি যাকে যারা নেবেন আপনি যাকে দামটা আমি আপনাদেরকে আপনি বলে দেই, কেন এখন কিন্তু হতে পারে আমাদের ভিডিওটা কিন্তু আগে দেখছেন বা প্রাইস কম ছিল, এখন কিন্তু দাম অনেকটাই কিন্তু বাড়ছে। সবকিছু যেহেতু আসলে সবাই জানে দাম বাড়ছে। এটা এই 1800 ওয়াটটা যদি নেন, এটা দামটা পুরো 8000 টাকা, 8000 টাকা পড়বে এটা, ঠিক আছে। 1800 ওয়াটটা। এখন যেটা আসবে আপনাকে আমি এই যে 1800 ওয়াটের মধ্যে, সেটা হলো ড্রামটা, যেটা দিয়ে আপনি যাকে পানিটাও টানবে প্লাস আপনার শুকনো ধুলোটাও টানবে। এটাও যদি নেন আমাদের কাছে আছে अवेलेबल, যারা অর্ডার করতে চান এটার দাম পড়বে 8000 টাকা, 8000 টাকা পড়বে। হ্যাঁ এটা হলো 21 লিটারটা, রাইট। এখন যেটা আসবে আমি আপনাকে 25 লিটারটা, গ্রিন কালার যেটা, এই যে। হ্যাঁ এটা কিন্তু একটা যে বলে দেই, কালার কিন্তু একটাই, হ্যাঁ একটা কালার একটা মডেলই, ঠিক আছে। এক একটা সাইজের জন্য একটা কালার একটা মডেলই। এই যে বক্সটা, এটা হলো 25 লিটার। আপনারা যদি মনে করেন মডেল নাম্বার জানতে চান, অনেকে আমার মডেল নাম্বার জিজ্ঞেস করে আমাদেরকে, আপনার ভিডিওটা না টেনে আপনি ভালো করে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমি মডেলটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে মডেল নাম্বার সবকিছু দেওয়া আছে, ঠিক আছে। আর একটু দেখাই দিই, এই যে মডেলগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। এইটাও আমাদের বলে দেই, এই 25টা যারা নেবেন এটার দামও পড়বে একদম ফিক্স 8500, 8500। এটা হলো 25 লিটারটা। এখন যেটা আসবে আমি আপনাকে 30 লিটারটা, সবচেয়ে বড়টা, এই যে। হ্যাঁ এই একটা আছে, এটা হলো 30 লিটারটা, এটা দিব আপনাদেরকে 9000, মাত্র 9000 টাকা। এটা দাম হলো 9000 টাকা। আমি পেয়ে যাচ্ছি যেটার মধ্যে ড্রাই এবং তার ওয়েট দুটোই আসলে সার্কুট। দেখেন এখানে সবকিছু লেখা আছে, কিন্তু আপনারা কিন্তু যখন যেটা দরকার হলে লেখা আছে, ওয়েট আছে, ড্রাই আছে, ব্লো আছে, সবকিছু আসলে করা যায়, সবকিছু লেখা আছে। আমার মুখের কথা না, আমি আপনাকে ইন টোটালি আমি আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে। এবং ডেলিভারি সিস্টেমটা দেখা দিলাম। আর এই প্রোডাক্টটা কোথায় আসলে পাবেন, আমি দোকানের ঠিকানা অ্যাড্রেসটা দেখিয়ে দিতেছি। তার আগে দেখানোর আগে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, আমাদের দোকান অনেকে চিনতে সমস্যা হলে আগে আমাদেরকে ফোন দিয়ে আসবেন। ফোন দিয়ে এখানে কাঁচা বাজার মসজিদ আছে, কাঁচা বাজার মসজিদের সামনে আইসা দেখবেন বড় সাইনবোর্ডে লেখা আছে 14 নম্বর গলি, 14 নম্বর গলির নাম্বার সামনে আইসা ফোন দিলে আমাদের লোক রিসিভ করবে। আর এই হলো আমাদের ঠিকানা। এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই হবে। বিক্রমপুর ক্রকারিজ 14 নম্বর গলি 333 34 নিশ্চয় মার্কেট।
আর অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।